ছাদে টবে বেগুন গাছ লাগাতে পারেন তো বেগুনের চারাগুলো লাগিয়ে লাগানোর পর মাথা কেটে দিয়েছিলাম এখন দেখুন সব জায়গা থেকে সুন্দর ডাল বেরোচ্ছে তো প্রত্যেকটা বেগুন গাছে আমি যখন লাগাই মাথাটা কেটে দিই যার ফলে এটা খুব সুন্দর অনেক শাখা পোশাকা বেরিয়ে খুব ছোট অবস্থায় বেগুন হয় এই যে ছোট গাছ কিন্তু বেগুন ফুল এসে গেছে তো এইভাবে খুব বড় টবে দিয়েছি তা না টবে দিয়েছি গ্রো ব্যাগে দিয়েছি জলের ড্রামে মোটামুটি সব কিছুতে আমি বেগুনের চারা যা ফাঁকা যে কোনো টব বা কন্টেনার যাই থাকুক ফাঁকা পাত্র থাকলে লাগিয়ে দিই তো সারা বছর আমার বাগানে প্রচুর বেগুন হয় আর এর পরিচর্যা লাগে বেগুন গাছে ভালোই পরিচর্যা করতে হয় গোবর সার আর মাটি মিশিয়ে লাগানো এতে পোকা মাকড়ের আক্রমণটা একটু বেশি থাকে আর ফাঙ্গাসাইড অবশ্যই পনেরো দিন অন্তর একবার ব্যবহার করতে হয় তো কেমিক্যাল সার বিশেষ ব্যবহার করা হয় না তবে প্রয়োজনে সেটাও করতে হয় সুফলা দেওয়া যেতে পারে এর মধ্যে আর আমি যেগুলো সবজির খোসা যেগুলো একটা জায়গায় ভিজিয়ে একটা জায়গায় জড়ো করে রাখি সেগুলো একটু শুকনো মতো হলে রসটা বেরিয়ে গেলে সেগুলোও দিয়ে দিই বেগুন গাছের গোড়ায় তো পোকামাকড় যেহেতু খুব আক্রমণ করে সেই জন্য পোকামাকড় মারার কেমিক্যালটা ব্যবহার করতেই হয় আর এগুলো ছোট ছোট বেগুন প্রচুর পরিমাণে বেগুন হয় এই এই বেগুনের থেকেই আমি আবার নতুন করে চারা তৈরি করে লাগাই এটা শেষ হতে হতে আবার বেগুনের চারাও কিছু বসিয়ে দিই তারপরে এটা বেগুন গাছ যখন নষ্ট হয়ে যায় আবার নতুন করে সেই টবেই বসিয়ে দিই তো এইভাবে বেগুন গাছ করতে পারেন আর বেগুন যেহেতু সারা বছরই হয় এর কোনো সিজন নেই তো যার জন্য সারা বছরই বেগুন খাওয়ার মতো হয়েই যায় এই যে ছোটো ছোটো এগুলো সবই ছোট বেগুন বড় বেগুনের চারাও কিছু লাগানো হয়েছে সেগুলো পরবর্তীতে লাগাবো সেগুলো হলে অন্য জাতের আর একটা বেগুন পাওয়া যাবে এগুলো বেশিরভাগ সব ছোট ছোট বেগুন তো বস্তায় লাগিয়ে দিয়েছি দেখুন বস্তায়ও লাগিয়েছি আবার গ্রো ব্যাগে প্লাস্টিকের টবে ছোটো টবে সব রকম টবেই লাগানো ছোটো টবে যে বেগুন ভালো হয় না তা কিন্তু না ছোটো টবেও খুব সুন্দর বেগুন হয় চ্যানেলের মধ্যেও কিছু লাগিয়ে দিয়েছি তো এইভাবে যদি বেগুন বাড়ির ছাদ বাগানে বেগুন লাগান তো সারা বছরই বেগুন পাবেন এইভাবে বেগুনের চারা নিজেরা তৈরি করে নিজেরাই বাড়িতে লাগিয়ে নিতে পারেন তবে যত্নটা একটু দরকার আছে যেহেতু টবের গাছ জল দিতে হয় কিন্তু এই রোদ গরমে প্রতিদিনই দুবেলা করে জল দিতে হয় যেহেতু খুব রোদের তাপ গাছ টবের গাছ শুকিয়ে যায়